এটি একটি আজব ধরনের গ্রিন্ডার। তো কেন আজব বললাম, কারণ এটি একটি ইউনিক মডেল এবং হচ্ছে ইন্ডিয়ান একটি গ্রিন্ডার মেশিন। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো এই গ্রিন্ডার মেশিনটি কিভাবে কাজ করে এবং এটি আনবক্সিং করে দেখাবো, এটির সার্ভিস কেমন এবং দেখাবো এটি দেখতে কেমন। সব কিছু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো খুবই ভালো মানের একটি মিক্সার গ্রিন্ডার মেশিন। তো এই মেশিনটি আমি ক্রয় করেছিলাম দীর্ঘ 5 থেকে 6 বছর আগে ঢাকার একটি দোকান থেকে ক্রয় করেছিলাম। তো এত বছর আমি আসলে প্রোডাক্টটি ব্যবহার করিনি। তো আজকে প্রোডাক্টটি আমি আসলে ব্যবহার করার জন্য আনবক্সিং করব, প্লাস হচ্ছে এটি কীরকম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে জিনিসটি আমি যখন ক্রয় করি তখন এটি আমি যেই দোকানে গিয়েছিলাম সেই দোকানের ভিতরে সবচেয়ে ভালো ছিল বলে আমার মনে হয়েছিল। তো তাই আমি প্রোডাক্টটি ক্রয় করেছিলাম। তো তখনকার সময়ে এই প্রোডাক্টটির দাম নিয়েছিল 5,500 টাকার মতো। তো এই ব্র্যান্ডটার নাম হচ্ছে প্রীতি। তো প্রীতি ইকোচিপ। তো আপনারা যদি একটু ভালো করে দেখেন, নম্বর 1 মিক্সার গ্রিন্ডার ব্র্যান্ড, এই জায়গাটাতে যদি দেখেন নম্বর 1 মিক্সার গ্রিন্ডার ব্র্যান্ড। তো এখানে হচ্ছে প্রীতি ইকোচিপ হেভি ডিউটি মিক্সার গ্রিন্ডার, যেটা হচ্ছে 600 ওয়াটের একটি মোটর এবং হচ্ছে 100% এসএস জার অ্যান্ড ব্লেড, মানে এটার জারগুলো এবং হচ্ছে ব্লেডগুলো হচ্ছে 100% এসএস, মানে স্টেনলেস স্টিলের। তো এই প্রোডাক্টটি হচ্ছে মেড ইন ইন্ডিয়া। তো আমি আনবক্সিং এর আগে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন দর্শক, এটির প্যাকেটের উপরে আপনার হচ্ছে এই যে প্রীতি কিচেন অ্যাপ্লায়েন্স প্রাইভেট লিমিটেড, তারপরে হচ্ছে কিছু ঠিকানা দেওয়া আছে যে এটা হচ্ছে ইন্ডিয়া, মানে এটা ইন্ডিয়ার একটি প্রোডাক্ট। তো মেড ইন ইন্ডিয়া, দেখেন ইন্ডিয়া, সিঙ্গার ঢাকা। এখন আমি আসলে মূলত কেন সিঙ্গার ঢাকা, এখন এটা কি সিঙ্গার বিক্রি করে কিনা সেটা আমি জানি না। তবে জিনিসটি মানে আমরা একই সাথে 3টি প্রোডাক্ট নিয়ে আসছিলাম। আমারটি ব্যবহার করিনি, কিন্তু আমার অন্য যেই 2জন 2টি প্রোডাক্ট ক্রয় করেছে তারা এতদিন ধরে ব্যবহার করতেছে, দীর্ঘ প্রায় 5 বছরের মতো। দর্শক চলুন এবার আমরা প্যাকেটটিকে আনবক্সিং করি। তো আনবক্সিং এর প্রথমে এইটার প্যাকেটের কি ধরনের হচ্ছে কি সেটআপে এটা রেডি করা আছে ভিতরে, সেই ইনস্ট্রাকশনটা দেওয়া আছে। আর দর্শক একটা জিনিস, বাজারে যে ধরনের নর্মাল মিক্সার গ্রিন্ডার বা ব্লেন্ডার পাওয়া যায়, এগুলো মানে যদি আপনারা ওয়ালটন, সিঙ্গার, ভীষণ, আরএফএল এগুলো ক্রয় করেন, তাহলে আসলে কি এগুলো শুধু নামটাই চেঞ্জ করা, বাট ভিতরের প্রোডাক্ট সব কোম্পানির একই ধরনের প্রোডাক্ট, যেটা আমি পার্সোনালি দেখেছি। তো আসলে এই প্রোডাক্টটা আমার কাছে সম্পূর্ণ ভিন্ন মনে হয়েছে বলেই আমি এই প্রোডাক্টটা ক্রয় করেছিলাম। তো এইটা হচ্ছে এটার একটা জার। তো এগুলো সবগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটা একটা ঢাকনা। তো আমি যদি একটু ঢাকনাটাও আপনাদেরকে দেখাই একটা একটা করে সবকিছু। তো দেখুন এখানে আমরা জাস্ট হচ্ছে এখানে একটা চামিচ দেওয়া আছে। তো এখানে একটা চামিচের মতো দেওয়া আছে, এটা হচ্ছে হয়তো ফলমূল বা কোনো কিছু নাড়ানোর দরকার হলে এই চামিচটা ব্যবহার করতে হয়। তারপরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই ভিতরের অবস্থানটা কি, দেখুন ভিতরে মোট 3টা পার্ট আছে। তো এর ভিতরে যদি আমরা আপনাদেরকে এই জিনিসটা একটু দেখাই, এই জিনিসটা দেখুন হচ্ছে এটাও একটা ক্যাপ দেওয়া আছে। আর তারপরে আমি যদি আপনাদেরকে দেখাই আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই হচ্ছে তার একটা জার। দেখুন জারটা কত সুন্দর। আমি যদি আপনাদেরকে একটু এইভাবে ধরে দেখাই, এই যে জারটা কত সুন্দর একটি জার, এবং জারের উপরও খোদাই করে লেখা আছে প্রীতি। এই দেখুন প্রীতি লেখা আছে। তো এখানে হচ্ছে এটার পিছনে হচ্ছে মোটরের সাথে সংযুক্ত যেই ঘাটটা সেটা দেওয়া আছে। এবং আপনারা যদি ব্লেডটা একটু দেখতে চান, এই হচ্ছে এর ব্লেডটা, একেবারে খুব সুন্দর একটা এসএস স্টিলের একটি ব্লেড। তারপরে যদি আমি আরেকটা ইউনিট আপনাদেরকে দেখাই, এই হচ্ছে একটা ইউনিট, এই হচ্ছে একটা ইউনিট, দেখুন এই ব্লেডটা। তো এগুলো দিয়ে আসলে মশলা টশলা, চালের গুঁড়ি টুড়ি যা আছে এগুলো সবই করা যায়। তারপরে যদি আমি এইও একটা জার দেখাই, এখানে মোট আমরা 3টা জার পাবো, টোটাল 1 2 3 3টা জার। তো 3টা জার আমরা পাবো। তো 3টার ভিতরে একটার ভিতরে 4 ব্লেড, একটার ভিতরে 2 ব্লেড, আর এটার ভিতরে হচ্ছে তাও 2 ব্লেড। হ্যাঁ, আচ্ছা, তারপরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই এবার আমাদের মেইন ইউনিটটা। তো মেইন ইউনিটটা আমি যদি একটু খুলে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আমাদের মেইন ইউনিটটা। দেখতে পাচ্ছেন মেইন ইউনিটের প্রথমেই আমাদের এখানে
এই যে থ্রি প্লাগের একটি কর্ড দেওয়া আছে, থ্রি প্লাগের একটি কর্ড দেওয়া আছে। এরপরে যদি আমরা মেইন ইউনিটটা এইভাবে একটু বসাই তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন মেইন ইউনিটটা কত সুন্দর। আমি যদি আপনাদেরকে একটু এইভাবে দেখাই, মেইন ইউনিটটা কত সুন্দর দেখেন। এইখানটাতে আপনার হচ্ছে সুন্দর একটি মানে মোটরের সাথে যেটার ওই জারের কানেক্ট পয়েন্ট হয় এটা। আর এটার যে অফ অনের সুইচটা যদি আপনারা একটু দেখেন দর্শক, এখানে আপনার হচ্ছে পালস আছে, এই দেখুন। এই যে আমরা যদি এটার বা দিকে দিই তাহলে এটা চলতে থাকবে, এইদিকে হচ্ছে 0 বন্ধ, এই 1 2 এবং হচ্ছে 3। এবং এটার সুইচের মানটাও কিন্তু অসাধারণ সুইচের মান, এবং এখানে প্রীতির লোগো দেওয়া আছে। আর এই গ্রিন্ডারটার সবচেয়ে স্পেশাল আমার কাছে যেটা সবচেয়ে ভালো লেগেছে সেই জিনিসটা হচ্ছে দর্শক, এই যে এই গ্রিন্ডারটা যখন আপনারা কোনো টাইলসের উপরে বা প্লেন কোনো জায়গায় বসাবেন তখন দেখবেন এইটা কিন্তু নড়বে না, কোনোভাবেই নড়বে না। কারণ এই দেখেন আমি টান দিতেছি, এই উঠলো। এর কারণ হচ্ছে দর্শক, আমরা যদি একটু সাইড ভিউটা আপনাদেরকে দেখাই, এই যে এই পিছনের এই জায়গাটাতে দেখেন, পিছনের এই জায়গাটাতে একটা রাবারের মতো দেওয়া আছে। এই রাবারগুলো থাকার কারণে এই রাবার আপনার ফ্লোরের সাথে একেবারে শক্ত হয়ে লেগে থাকে, কোনো দিকে কিন্তু ডানে বায়ে কাঁপাকাঁপি করে না। যদি আমি এটার এই পাশটা আপনাদেরকে একটু দেখাই, এখানে একটি হচ্ছে আলাদা একটি সুইচ আছে, হচ্ছে যেটা হচ্ছে ওভারলোড প্রোটেকশন সুইচ। যদি এইভাবে একটু দেখেন আপনারা দেখতে পারবেন ওভারলোড প্রোটেকশন। তো এখানে ওভারলোড প্রোটেকশনের একটি সুইচ দেওয়া আছে নিচে, এবং হচ্ছে এখানে টেস্টেড ওকে সহকারে 600 ওয়াটের একটি ট্যাগ দেওয়া আছে। আর ভিতরে হচ্ছে মোটরটা দেখা যাচ্ছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, আমি দেখতে পাচ্ছি খুব বড় সাইজের একটি মোটর, এবং এই জিনিসটি অনেক ওয়েট। তো দর্শক এই হচ্ছে অবস্থা। তো আসলে আমরা যারা নর্মালি বাজার থেকে বিভিন্ন ব্র্যান্ডের ইয়ে ক্রয় করি, এই গ্রিন্ডার বা হচ্ছে ব্লেন্ডার, হ্যাঁ, আমি সবাইকে অনুরোধ করব আপনারা আসলে কম দাম পেয়ে যে একটা বাজার থেকে কিনে নেবেন, এই কাজটা কখনোই করবেন না। এই কারণ হচ্ছে আসলে একটা জিনিস থেকে পারফেক্ট আউটপুট পেতে হলে সেটা অবশ্যই ভালো মানের জিনিস হতে হবে। এখন আপনার যদি টাকা কম থাকে বা আপনার যদি বিনিয়োগ কম থাকে তাহলে তো আপনি যেই পরিমাণ টাকা বিনিয়োগ করবেন সেই টাকার পরিমাণে অতটা ভালো মাল আপনি আশা করতে পারেন না। তো আমরা যদি এবার একটু প্যাকেটটা এগুলো একটু দিয়ে দেখি, দেখুন এটার যে কাভারটার সাথে একটি রাবার সিল দেওয়া আছে। একটু যদি ভালো করে দেখেন আপনারা, প্রত্যেকটা ইয়ের সাথে রাবার সিল দেওয়া আছে, এবং প্রত্যেকটা পাত্রের জন্য আলাদা আলাদা। এবং এই যে আমাদের এই ছোট পাত্রের জন্য এক ধরনের মুখ আছে, বড় পাত্রের জন্য আরেক ধরনের মুখ আছে। তো এক একটার জন্য এক এক ধরনের মুখ আছে। এই যে এটা আমাদের এটার সাথে দেখুন, আমরা যদি এটাকে একটু লাগিয়ে দিই তাহলে এটা সুন্দর করে লেগে যাবে, এবং এখান থেকে আসলে লিক করার কোনো চান্স নাই। ঠিক আছে, তো আমি যদি এবার এটাকে একটু টান দিয়ে ধরি, এই আমাদের জিনিসটা একেবারে পারফেক্ট ভাবে লেগে গেছে। এখন দেখুন আপনার মিক্সার গ্রাইন্ডার বা ব্লেন্ডার যেটাই বলেন, এটা আসলে কতটা সুন্দর, এবং আপনার রান্নাঘরের শোভাটা অনেকটাই এই ধরনের একটা মিক্সার গ্রাইন্ডার বাড়িয়ে দিবে। কারণ এই মডেলটা হচ্ছে আনকমন একটি মডেল। হয়তো আপনি আরও যদি বেশি টাকা বিনিয়োগ করেন এর থেকে বেশি ভালো মানের প্রোডাক্ট পাবেন, বেশি সুন্দর মডেলের আপনি প্রোডাক্ট পাবেন। তো আমার যেটুকু আসলে সামর্থ্যে কুলিয়েছে আমি সেটুকুর ভিতরেই এই প্রোডাক্টটা ক্রয় করেছিলাম। তো এখন আমি চালাবো। তো আমার এটার সাথে আরও দুইটি মিক্সার গ্রাইন্ডার ছিল, সেই মিক্সার গ্রাইন্ডার দুটি ওনারা ব্যবহার করতেছে যারা আমার সাথে কিনেছিল। তো আমরা সবসময় আপনাদেরকে অনুরোধ করব, আপনি যেই পণ্যই কিনেন, একটা টিভি কিনেন, একটা ফ্রিজ কিনেন, একটা এসি কিনেন, একটা ইলেকট্রিক চুলা কিনেন, মানে ইলেকট্রনিক যত প্রোডাক্ট কিনবেন, এই রহিম করিম কোম্পানি না কেনার চেয়েও চেষ্টা করবেন হয়তো 2 মাস পরে কিনেন, কিন্তু জিনিসটা কিনবেন ব্র্যান্ডের। হ্যাঁ, ভালো একটা ব্র্যান্ডের কিনবেন, তাহলে ওইটা থেকে ভালো সার্ভিসটা আপনি পাবেন। আর আসলে আপনার এই যে এখন বাজারে ওয়ালটন, সিঙ্গার, তারপরে হচ্ছে ভীষণ, এইসবের যে কি পণ্য পাওয়া যায়, আসলে এই পণ্যগুলো খারাপ না, কিন্তু ব্যাপার হচ্ছে কি যেমন দাম তেমন হচ্ছে তার কাম।
এই হচ্ছে বাংলা কথা। তো আসলে আপনি যদি মনে করেন আপনার ভালো একটি পণ্য প্রয়োজন এবং আপনার কাছে টাকা আছে, তাহলে সব সময় চেষ্টা করবেন ভালো শোরুম থেকে ভালো একটি প্রোডাক্ট ক্রয় করার জন্য। আর এই ধরনের প্রোডাক্টগুলো একেবারে ইউনিক হয়ে থাকে। হ্যাঁ দর্শক, আমরা এবার আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। দেখুন আমি কারেন্টের ইয়েতে প্লাগটা লাগিয়েছি। এবার আমরা জাস্ট মেশিনটি অন করব। দেখুন আমরা যদি জাস্ট বাঁ দিকে একটু চাপ দিই, তাহলে দেখুন, এই দেখুন, এই যে কত সুন্দরভাবে ঘুরলো। এবার যদি আমি একটু ডান দিকের গাঁটগুলোতে একটু দিয়ে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন দর্শক কি পরিমাণ হাই স্পিডে ঘুরতেছে।